গুড মর্নিং স্টুডেন্টস অফ কেজি 2। তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ, আমরা জানি লকডাউনে বাড়িতে আটকে থাকতে তোমাদের খুব কষ্ট হচ্ছে। তোমরা কতদিন স্কুল আসতে পারোনি, বন্ধুদের সঙ্গে দেখা হয়নি, এমনকি বিকেলবেলা বাড়িতে পাড়ার বন্ধুর সঙ্গে খেলবে তারও কোনো উপায় নেই। শুধু একা একা বাড়িতে বসে পড়া বা খেলা, কোনোটাই আর ভালো লাগছে না, তাই তো? তাই আমি তোমাদের পড়ার সাথী হতে এলাম। তোমাদের মনে আছে তো আমি তোমাদের 15 পাতা পর্যন্ত পড়িয়েছিলাম। আজকে আমরা 16 পাতা পড়ব। তোমরা সবাই বই খোলো, দেখো বইয়ের 16 পাতায় কি আছে। ও দেখো 16 পাতায় আছে সাউন্ড অফ এ। আজকে আমরা পড়বো এ উচ্চারণ। তার আগে তোমাদের একটু বলি, তোমরা আগেই জানো এটা, যে এ থেকে জেড পর্যন্ত আমাদের 26টা লেটার আছে। এগুলোকে বাংলায় বলা হয় বর্ণমালা আর ইংরেজিতে বলা হয় অ্যালফাবেট। এই অ্যালফাবেটগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে, ভাওয়েল আর হচ্ছে কনসোনেন্ট। আমি লিখে দেখাচ্ছি তোমাদেরকে। 5টা ভাওয়েল আছে, এ, ই, আই, ও, ইউ। আর বাকি যে 21টা কনসোনেন্ট আমি বলে লিখে দিচ্ছি। ইত্যাদি আরও আছে, 21টা আছে। এই 5টা হচ্ছে ভাওয়েল আর বাকি 21টা হচ্ছে কনসোনেন্ট। তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা জানো এটা, যে এই ভাওয়েলগুলো ছাড়া কোনো ওয়ার্ড গঠন করা যায় না। তোমাদের আজকে আমরা পড়েছি এর উচ্চারণ। দেখো আমি 4টা শব্দ লিখেছি। প্রথমে আছে সি এ ডবল এল, সি এ টি, সি এ আর, সি এ কে ই। দেখো প্রত্যেকটিতে ভাওয়েল আছে, এটাতে দুটো আছে। আমি বলেছিলাম তো শব্দ গঠনের সময় যে একটাও ভাওয়েল থাকতে পারে বা একের বেশিও ভাওয়েল থাকতে পারে। তো আজকে আমরা পড়ব এর উচ্চারণ। এর উচ্চারণ প্রথমে কি লেখা আছে? সি এ ডবল এল, কল। দেখো আমি লিখছি সি এ ডবল এল, কল। কল মানে তোমরা সবাই জানো। দেখি তোমরা বলো তো কল মানে কি? হ্যাঁ, কল মানে হচ্ছে ডাকা। কল মানে কি? ডাকা। দেখো এখানে সি এ ক। দেখো এখানে ক এর সাথে এর উচ্চারণটা হয়েছে অ এর মতন। কিসের মতন উচ্চারণটা হয়েছে? অ এর মতন। তাহলে এখন বলতেই পারি যে এর উচ্চারণটা হচ্ছে অ এর মতন। তারপরটা দেখো সি এ টি কি হয়? ক্যাট। সি এ টি কি হয়? ক্যাট। তোমরা নিশ্চয়ই জানো ক্যাট মানে হচ্ছে বিড়াল। ক্যাট মানে কি? বিড়াল। এখানে দেখো আমি লিখছি, এইখানে ক এর সাথে এখানে সি এ ক, তার সঙ্গে এর উচ্চারণটা কেমন হয়েছে? এখানে এর উচ্চারণটা হয়েছে এর মতন। কিসের মতন? এর মতন। আমি এখানে বলতে পারি যে এখানে এর উচ্চারণটা হচ্ছে এর মতন। তারপরটা তোমরা দেখো সি এ আর কি হয়? কার। সি এ আর কি হয়? কার। কার মানে হচ্ছে তোমরা সবাই জানো, কারণ হচ্ছে গাড়ি। কার মানে কি? গাড়ি। দেখো আমি লিখছি, এখানে যে সি এ কা, এখানে ক এর সাথে এর উচ্চারণটা হয়েছে আয়ের মতন। কিসের মতন? আয়ের মতন। কিসের মতন? আয়ের মতন। তাহলে আমি এখানে বলতেই পারি যে এর উচ্চারণ হচ্ছে আয়ের মতন। তারপরে যে সি এ কে ই কি হয়? কেক। সি এ কে ই কি হয়? কেক। কেক মানে আমরা সবাই কি বলি? কেক। কিন্তু কেক মানে একটু ভালো করে যদি বলি তাহলে হচ্ছে পিঠে। কেক মানে কি? পিঠে। দেখো এখানে সি এ কে, এখানে ক এর সাথে এর উচ্চারণটা হয়েছে এর মতন। কিসের মতন? এর মতন। তাহলে এখানে এর উচ্চারণটা হলো এর মতন। তাহলে তোমরা দেখতে আরেকবার বলছি, সি এ ডবল এল। এখানেও সি এ আছে, এখানেও সি এ আছে, এখানেও সি এ আছে, আর এখানেও সি আছে। কিন্তু দেখো বিভিন্ন জায়গায় এর উচ্চারণটা বিভিন্ন রকম হয়েছে। তাহলে তোমরা আরেকবার লক্ষ্য করো, সি এ ডবল এল কল। এখানে সি এর উচ্চারণ হয়েছে ক। এখানে সি এ টি ক্যাট, এখানে সি এর উচ্চারণটা হয়েছে ক্যাট। সি এ আর কার, এখানে সি এর উচ্চারণ হয়েছে কা। সি এ কে ই, এখানে দেখো কেক, এখানে সি এর উচ্চারণটা হয়েছে কে। তাহলে তোমরা বুঝতে পারছো যে বিভিন্ন জায়গায় কে এর উচ্চারণটা বিভিন্ন রকম। কখনো এর উচ্চারণ
অ, কখনো হচ্ছে এর উচ্চারণটা এ, কখনো এর উচ্চারণ হচ্ছে আ, আবার কখনো এর উচ্চারণ হয়েছে এর মতো। আমি তোমাদেরকে আরো বলছি, কিছু শব্দ লিখে দেখাচ্ছি। দেখো লিখেছি বি এ টি, কি হয়? ব্যাট। বি এ টি কি হয়? ব্যাট। এখানে দেখো আমি লিখেছি বি এ ডবল এ, বল। বি এ ডবল এল কি হয়? বল। এখানে বি এ ব, এখানে এর উচ্চারণটা হয়েছে অ এর মতো। কিসের মতো? অ এর মতো। এবার আমি এ দিয়ে একটা তোমাদেরকে আর একটা শব্দ বলছি। দেখো এখানে লিখেছি বি এ টি। বি এ টি কি হয়? ব্যাট। বি এ টি কি হয়? ব্যাট। ব্যাট মানে তোমরা সবাই জানো, আমার খেলাও তোমরা সবাই এটা নিয়ে। ব্যাট মানে হচ্ছে খেলার ব্যাট। ব্যাট মানে কি? খেলার ব্যাট। এখানে দেখো বি এ হয়েছে ব্যাট, এইখানে এর উচ্চারণটা হয়েছে এর মতন। কিসের মতো? এর মতন। তারপরে আমি এটা এর উচ্চারণ আ, সেরকম একটা শব্দ বলছি। এফ এ আর। এফ এ আর কি হয়? ফার। ফার মানে তোমরা জানো, ফার মানে কি? দূরে। ফার মানে কি? দূরে। এখানে দেখো এফ এ ফা, এখানে এর উচ্চারণটা হয়েছে আয়ের মতন। কিসের মতন হয়েছে? আয়ের মতন। এবারে এর উচ্চারণ এর মতন, এরকম একটা শব্দ বলছি আমি, পি এ জি ই, পেজ। পেজ মানে পাতা বা পৃষ্ঠা। দেখো লিখছি আমি পেজ। এখানে দেখো পি এ পে, পি এ, এখানে এর উচ্চারণটা হয়েছে এর মতন। কিসের মতন হয়েছে? এর মতন হয়েছে। তোমরা এবার বইটা সবাই দেখো, বইটাতে এর উচ্চারণ এর মতন অনেকগুলো শব্দ দিয়ে আছে। তাছাড়া এর উচ্চারণ অ এর মতন, এর উচ্চারণ এর মতন, এর উচ্চারণ আয়ের মতন, অনেক শব্দ তোমাদের দেওয়া আছে। যেগুলো তোমরা এরকম শব্দ, যে শব্দগুলো তোমরা আগে পরিচিত আছো, বা কিছু শব্দ আছে যেগুলো নতুন, যেগুলো সম্বন্ধে তোমরা এখনো পরিচিত হওনি, তো তোমরা এগুলো বাড়িতে সবাই প্র্যাকটিস করবে, পড়বে। কিছু নতুন শব্দ আছে যেগুলো তোমরা অনেক জানবে, আর এগুলো তোমরা বাড়িতে পড়বে। আগামী কালকে আমি তোমাদের এক্সারসাইজটা করাবো, এটা করাবো, এক্সারসাইজটা করাবো। তোমরা এগুলো বাড়িতে প্রচুর পড়বে, খুব মন দিয়ে পড়বে। তোমরা তাহলে বুঝতে পেরেছো যে এর উচ্চারণটা একরকম হয় না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়। তো তোমরা এগুলো খুব ভালো করে পড়বে। ঠিক আছে, সুস্থ থাকো, ভালো থাকো।